সকল ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেল সোয়াগ অফ ফিজিক্সে স্বাগত। আজকে একটি টিপিক্যাল প্রবলেম নিয়ে এসেছি, যেটা হচ্ছে ক্যাচিং দ্য ট্রেন। এর নাম হচ্ছে পপুলার এই অনুযায়ী। অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, ভিডিওটা পজ করে ভালো করে পড়ে নাও, কেন না পড়লে অঙ্কটা বুঝতে পারবেন। এবার আমি অঙ্কটা ডিসকাস করছি। কি বলছেন যে ধরো তুমি তোমার বাড়ি থেকে বেরিয়েছো, সাইকেল নিয়ে বেরিয়ে প্রত্যেকদিন একটি রেল ক্রসিং পর্যন্ত যাও। যে রাস্তাটা দিয়ে যাচ্ছ সেই রাস্তাটা ট্রেন লাইনের প্যারালাল। অদ্ভুতভাবে তুমি যখন বাড়ি থেকে বেরোনোর সময় তোমার ভেলোসিটি থাকে 20 কিলোমিটার পার আওয়ার, সাইকেলে করে থাকে, এবং তুমি ক্রসিংয়ে গিয়ে প্রতিদিন পার্টিকুলার একটা টাইমে, ওই টাইমটাতেই তুমি ওই আরেকটি ট্রেনকে ক্রস করতে দেখো। মানে ক্রসিংয়ে গিয়ে তোমার কাজ হচ্ছে তুমি যে টাইমে বেরো সেই টাইমে গিয়ে তোমার বাড়ি থেকে সার্টেন একটা ডিস্টেন্সের দূরে একটা ক্রসিং আছে, তুমি 20 কিলোমিটার পার আওয়ার স্পিড নিয়ে সাইকেলটা চালাও, এবং রাস্তাটা পুরো মানে ট্রেনের যে রাস্তাটা আর তোমার মানে তুমি যে রাস্তা দিয়ে যাও আর ট্রেন লাইনটা পুরো প্যারালাল। এবং তুমি যখন যাও এবং গিয়ে ক্রসিংয়ে দাঁড়াও, গিয়ে দেখতে পারো যে ওই সময়ই একটি ট্রেন ওই রাস্তা দিয়ে ক্রসিং করছে। ঠিক আছে, এবার দেখা গেল যে একটি দিন তুমি আধ ঘন্টাই তো বলেছে, প্রায় কতক্ষণ আগে বলেছে তোমাকে ওটা? হ্যাঁ, 25 মিনিট, আধ ঘন্টা নয়। একটা দিন তুমি 25 মিনিট আগে লেট করে ফেলেছো, আগে বেরোনি মানে লেট করে ফেলেছো, 25 মিনিট তুমি লেট করে ফেলেছো। তাহলে সেই দিন তুমি 10 কিলোমিটার আগে ট্রেনটার সাথে মিট করলে, মানে ক্রসিং থেকে 10 কিলোমিটার আগে তুমি ট্রেনটার সাথে মিট করলে। আরেকবার বলছি, তুমি 25 মিনিট লেটে বেরিয়েছো, তাতে কি হলো যে ট্রেনটাকে তোমার ক্রসিং এ মিট করার কথা, তাকে মিট করছো কি 10 কিলোমিটার আগে, ক্রসিং থেকে 10 কিলোমিটার আগে। তাহলে বলো ট্রেনের ভেলোসিটি কত? এইটা হচ্ছে তোমার প্রবলেম। অঙ্কটা আপাত দৃষ্টিতে দেখলে রিলেটিভ ভেলোসিটির অঙ্ক মনে হয়। অবশ্যই রিলেটিভ ভেলোসিটি দিয়ে অঙ্কটা করা যায়। রিলেটিভ ভেলোসিটি দিয়ে অঙ্কটা করতে গেলে বেশ একটু খটোমটো হয়, এবং যে বুঝতে পারে সে করতে পারে, কিন্তু বোঝানোর সুবিধার্থে আমার মনে হয় রিলেটিভ ভেলোসিটির থেকেও টাইম ফ্রেম নিয়ে করা অঙ্কটা অনেক বেশি ইজি। তাই আমি টাইম ফ্রেম দিয়েই অঙ্কটা বোঝানোর চেষ্টা করি। রিলেটিভ ভেলোসিটি দিয়েও হয়, তোমরা যদি বুঝতে পারো এবং চেষ্টা করে করতে পারো, করে আবার আমার কমেন্ট সেকশনে জানাতেও পারো, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু করা যায় রিলেটিভ ভেলোসিটি দিয়ে। রিলেটিভ ভেলোসিটির থেকেও বেটার অপশন হচ্ছে যে তুমি এটাকে টাইম ফ্রেমে ভেঙে ভেঙে করো, খুব সুবিধা হবে। তো চলো অঙ্কটা আগে এঁকে নিই। কি বলছে অঙ্কটাতে বলছে একটি ট্রেন লাইন আছে, এই ট্রেন লাইনের এখানে একটি ক্রসিং আছে। ঠিক আছে, ট্রেন লাইনের প্যারালাল একটা রোড আছে। ট্রেন লাইনটা একটু বড়, একটি প্যারালাল একটি রোড আছে। ঠিক আছে, এখানটা এসে মিশে তুমি সাইকেল চালাও। তোমার বাড়িটা, তুমি যেখান থেকে সাইকেল থেকে বাড়িতে শুরু করেছো, তুমি যেখান থেকে সাইকেল চালানো শুরু করেছো, তোমার ভেলোসিটি হচ্ছে 20 কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে, তুমি তোমার ভেলোসিটি, এটা ভেলোসিটি, ইওর ভেলোসিটি অফ দ্য পারসন, ভিপি করি। ঠিক আছে, এবং আমি ধরলাম যে আমার বাড়ি থেকে যে আমি যে জার্নিটা শুরু করছি, ক্রসিং এর ডিস্টেন্স হচ্ছে ওয়াই। আমার বাড়ি হোক, যেখানে হোক, বা আমি যে কোনো একটা জায়গা থেকে ডিস্টেন্স স্টার্ট করছি, এটা ওয়াই। অবশ্যই আমি যে পয়েন্ট থেকে স্টার্ট করছি সেটা ট্রেনের থেকে দূরে হবে না, কেন ট্রেনের স্পিড আমার থেকে অনেক বেশিই হবে। তাই ট্রেন অনেক দূরে আছে আমার থেকে, আর আমি 20 কিলোমিটার পার আওয়ার স্পিড নিয়ে যাচ্ছি, মানে আমি ট্রেনের অনেক এগিয়ে আছি। তবেই গিয়ে আমি ক্রসিং এ গিয়ে একে অপরের সাথে যদি মিট করার চান্স আছে। মানে তোমার যদি ডিস্টেন্সটা ট্রেনের থেকে দূরে হয়, সাপোজ আমি যদি ট্রেনটাকে এখানে রাখি ট্রেনটাকে, এবং ট্রেনের স্পিড যদি ধরি ভিটি, ঠিক আছে, তো ট্রেন অনেকটাই দূরে থাকবে যখন ও 20 কিলোমিটার পার আওয়ার স্পিড নিয়ে যাচ্ছে, ও তো আর রেস করতে পারবে না। তাই ছবিটা আঁকার সময় এটা আমাকে মাথায় রাখতে হয়েছে যে ট্রেনটা পার্সনের থেকে দূরে রয়েছে, এবং ট্রেনটা যে ডিস্টেন্সে রয়েছে ক্রসিং থেকে কোনো একটি পার্টিকুলার ইনস্ট্যান্টে, সাপোজ সেটা যদি ধরি আমি এক্স আর এটা ধরলাম ওয়াই, অবশ্যই এক্স গ্রেটার দেন ওয়াই হতেই হবে। কিন্তু অদ্ভুতভাবে যেহেতু এরা ক্রসিং এ এসে মিট করছে একে অপরের সাথে, তাহলে আমাকে কি বুঝতে হবে? একটা জিনিস এখান থেকে পরিষ্কার, যে এই ওয়াই ডিস্টেন্স ট্রাভেল করতে ওর যা টাইম লাগছে, এই ট্রেনটার এক্স ডিস্টেন্স ট্রাভেল করতেও আমার সেম টাইম লাগছে। তাহলে এখান থেকে আমি একটি ইকুয়েশন পাচ্ছি, সেটা হচ্ছে যে টি এক্স, যেহেতু এরা এখানে মিট করছে, সেহেতু এই ট্রেনটার এক্স ডিস্টেন্স যেতেও যা টাইম লাগবে, পার্সেন্টার ওয়াই ডিস্টেন্স যেতেও টাইম লাগবে। তাহলে টি ওয়াই, তাহলে টি এক্স মানে কত? এক্স বাই ভিটি ডিভাইডেড বাই 20, না সরি, আমি একটা ঠিকই লিখেছি,
y বাই 20। এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার 1, মার্ক করে রাখো। এই সেম কনসেপ্টটা সেকেন্ড কেসটাতে ইউজ করব। সেকেন্ড কেসটাতে কি বলেছে, বলেছে যে তুমি 25 মিনিট লেট করলে এবং 10 কিলোমিটার আগে মিট করলে। তাহলে সাপোজ আমি এখান থেকে এই ডিস্টেন্সটা হচ্ছে 10 কিলোমিটার, এখান থেকে এই ডিস্টেন্সটা হচ্ছে 10 কিলোমিটার, ঠিক আছে। আমি এই পয়েন্টটাতে নিউ মিটিং পয়েন্ট, নিউ মিট পয়েন্ট, ঠিক আছে। আমি কতটা টাইম লেট করছি না, আমি পার্টিকুলারলি 25 মিনিট লেট করছি। তাহলে 25 মিনিটে ও কি করছে, কতটা টাইম এগিয়ে যাচ্ছে, মানে আমি পার্টিকুলারলি যদি আমি বলি যে এক্ষেত্রে আমি কতটা ট্রাভেল করছি, এই সাইকেল করে লোকটা কতটা ট্রাভেল করছে, y মাইনাস 10 কিলোমিটার ট্রাভেল করছে। ভালো কথা। ট্রেন কতটা ট্রাভেল করছে, ট্রেনের ট্রাভেলিংটা কিন্তু বের করতে গেলে একটা ছোট্ট জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু 25 মিনিট লোকটা লেট করেছে এবং 25 মিনিট লোকটার রেসপেক্টে হচ্ছে, তাহলে ততক্ষণে তো ট্রেনটা অনেকটা এগিয়ে গেছে। ট্রেন কতটা এগিয়েছে, ট্রেন ঠিক 25 মিনিটে যতটা যাওয়ার ততটা এগিয়েছে। তবে ট্রেনের ভেলোসিটি যদি ভিটি হয়, তাহলে ভিটির সাথে সেই 25 মিনিটটাকে গুণ করতে হবে। এবার 25 মিনিট দিয়ে তো গুণ করতে পারবো না, সেটাকে আমাকে আওয়ারে ট্রান্সফার করতে হবে, কেন KMPH আছে ব্যাপারটাকে। তার মানে আমি এখানে যদি করি যে 25 মিনিট মানে হচ্ছে তোমার 25 ডিভাইডেড বাই 60, তার মানে 5 বারং 60 আওয়ার। এই আওয়ারে ট্রেনটা কত দূর পৌঁছে গেছে না, ট্রেনটা আরো অ্যাডিশনাল ডিস্টেন্স এতটা পৌঁছেছে, সেটা হচ্ছে ভিটি ইন্টু 5/12, এত কিলোমিটার অ্যাডিশনাল পৌঁছে গেছে। তাহলে তোমাকে ট্রেনটা বাকি কতটা টাইম ট্রাভেল করতে হবে, এইটুখানি ডিস্টেন্স ট্রাভেল করতে হবে। এবং মজার বিষয় হচ্ছে আগের বার ঠিক যে কনসেপ্টটা ইউজ করেছিলাম, যে পয়েন্ট ওরা মিট করছে সেই পয়েন্টে টাইমটা সেম। তো সিমিলারলি এখানেও কি ইউজ করব, এই যে y মাইনাস 10 কিলোমিটার যেতে সাইকেলের লোকটার যতটা টাইম লাগছে, ট্রেনেরও সেই x মাইনাস কত 10 মাইনাস ভিটি 5/12 এই কিলোমিটার যেতেও সেম টাইম লাগাচ্ছে, ঠিক আছে। মানে এই যে 10 কিলোমিটার ও আগে মিট করছে, তার মানে কি সাইকেলকে কত কিলোমিটার কম যেতে হচ্ছে, 10 কিলোমিটার কম যেতে হচ্ছে। আর ভিটি কেও কত কিলোমিটার কম যেতে হচ্ছে, ভিটি মানে ট্রেনটাকে আগের বার x কিলোমিটার যেতে হচ্ছিল, এবার তো আর তাকে x কিলোমিটার যেতে হবে না, তাকে কত কম যেতে হবে, 10 কিলোমিটার কম। আরে 10 কিলোমিটার কম কেন, তার সাথে আরো কিছু কমবে। কত কমবে, সেটা হচ্ছে যেহেতু 25 মিনিট লেটে বাড়ি থেকে বেরিয়েছে বা কোথাও থেকে বেরিয়েছে, ওই 25 মিনিটে তো ট্রেনটা আরো এগিয়ে এসছে, তার মানে ট্রেনটা চলে এখন এই প্রান্তে চলে এসছে ট্রেনটা। তাহলে মাঝের ডিস্টেন্সটা কত, নিউ মিটিং পয়েন্টের সাথে ট্রেনের ডিস্টেন্সটা কত, এই ডিস্টেন্সটা, এই গ্যাপটা। তাহলে আমি এবার বলতে পারি এই যে টি এক্স নিউ আর এখানে কত টি ওয়াই নিউ প্রাইম, আমি প্রাইম সাইন দিলাম, সেই দুটো সেম মিটিং পয়েন্টের রেসপেক্টে। তাহলে সেম দুটোকে আমি যদি সেম করে দিই, তাহলে কি হবে, এক্স এর জায়গায় এবার এখানে কি ছিল এক্স বাই ভিটি, এবার আসবে কি এক্স মাইনাস 10 মাইনাস ভিটি by 5/12 divided by vt. Next y এর জায়গায় আসবে y minus 10 divided by 20. দেখো এই ইকুয়েশনটা সলভ করবে তোমরা কিভাবে সলভ করতে পারো। সলভ করার সময় তোমাকে এই ইকুয়েশনে হেল্প নিতে হবে। এই ইকুয়েশনে হেল্প নিয়ে তোমাকে যেটা বের করতে হবে সেটা ভিটি। এইটা তোমাদের হোমওয়ার্ক রইল যে ভিটিটা বের করো ইকুয়েশন 1, এটা যদি ইকুয়েশন 2 নাম দিই, তাহলে ইউজ equation 1 and 2 to solve this problem and find Vt is equal to 125 meter per second. আশা করি এইটুখানি ক্যালকুলেশন তোমরা নিজেরা করে নিতে পারো, এইটুখানি তোমাদের দিলাম। অঙ্কটা আরেকবার বলছি, অঙ্কটা একটু খটোমটো আছে কিন্তু বোঝো ভালো করে। এই ধরনের অঙ্ক যদি একবার বুঝতে পারো তাহলে কিন্তু বাকি অঙ্কও তুমি করতে পারবে। সেটা হচ্ছে তুমি বাড়ি থেকে বেরোলে 20 কিলোমিটার স্পিড নিয়ে, প্রত্যেক দিন তুমি ট্রেনটার সাথে মিট করো হচ্ছে পার্টিকুলার একটা ক্রসিং এ। তুমি যখন বাড়ি থেকে বেরোচ্ছ তো অবশ্যই ট্রেনটা তোমার পেছনে ছিল, না ট্রেনের স্পিডটা তোমার থেকে অনেক বেশি। তাহলে ট্রেন একটা পার্টিকুলার টাইম ফ্রেমের মধ্যে একটা পার্টিকুলার ডিস্টেন্স ক্রস করে তোমার সাথে মিট করছে একটা ক্রসিং এ।
আর তুমিও একটা পার্টিকুলার স্পিড নিয়ে একটা পার্টিকুলার টাইমে একটা পার্টিকুলার ডিস্টেন্স পাস করে মিস করছো ক্রসিং এ। তাহলে অদ্ভুতভাবে একটা জিনিস সিমিলারিটি পাওয়া যাচ্ছে যে দুজনে ওই যে মিটিং পয়েন্টের রেসপেক্টে একই টাইমে পৌঁছাচ্ছে, দুজনে একই টাইমে পৌঁছাচ্ছে। তার মানে ট্রেনটা যেখানেই থাক না কেন, যে ডিস্টেন্সেই থাক না কেন, সেই ডিস্টেন্স বাই ভেলোসিটি করলে যে টাইমে ট্রেনটা ওখানে পৌঁছাচ্ছে সেইটা তুমি তোমার বাড়ি থেকে ক্রসিং পর্যন্ত যাওয়ার টাইমের সমান। মানে আমি আমার বাড়ি থেকে ক্রসিং পর্যন্ত যেতে এই টাইমটা নিচ্ছি y/20, ঠিক আছে? তাহলে ট্রেনকেও তো যে কোনো ডিস্টেন্সে থাক সেখান থেকে ওকে ক্রসিং পর্যন্ত তো আসতে হবে ওই টাইমের মধ্যে, নাহলে তোমার সাথে মিট করবে কি করে? তাহলে ট্রেনকে কত আসতে হবে? ট্রেন যদি একটা সাপোজ একটা অ্যাজাম করে নিই যে এক্স ডিস্টেন্সে আছে, তাহলে এক্স ডিস্টেন্স বাই তার ভেলোসিটি করলে ও সেম টাইম নেবে যে টাইমটাতে তুমি তোমার বাড়ি থেকে ক্রসিং এ যাচ্ছ, ও যে কোনো একটা ডিস্টেন্সে থাক সেখান থেকে ওই ক্রসিং এ এসে পৌঁছে তোমার সাথে দেখা করছে। প্রত্যেক দিনের ঘটনা। এবার একদিন তুমি কোনো একটা কারণের জন্য বাড়ি থেকে যেটা হয়েছে 25 মিনিট লেট করেছো, দেখা যাচ্ছে ট্রেনটার ক্রসিং এ তোমার সাথে মিট করছে না, ক্রসিং থেকে 10 কিলোমিটার আগে মিট করছে। তাহলে তুমি কি করবে? সেম লজিক লাগাবে যে তোমার মিটিং ওর সাথে যদি তোমার মানে ট্রেনকে যদি তোমার সাথে মিট করতে হয়, তুমি যতটা টাইম কভার করছো একটা পার্টিকুলার ডিস্টেন্স যেতে, ওই ডিস্টেন্সে পৌঁছাতে ওই পার্টিকুলার টাইমে এসেও তোমার সাথে মিট করবে। তাহলে সেই টাইমটাতে আমাকে বের করতে হবে। তাহলে তুমি 10 কিলোমিটার কম যাচ্ছ, তাহলে আমি 10 কিলোমিটার কম যাচ্ছি মানে কি? প্রথমে যেতাম ওয়াই ডিস্টেন্স, 10 কিলোমিটার কম মানে হচ্ছে y-10। এবার টাইম কত লাগছে? আমার ভেলোসিটি দিয়ে আমি ভাগ করে দেবো 20 দিয়ে। তাহলে আমি পার্টিকুলারলি এই যে মিটিং পয়েন্টটা, নিউ মিটিং পয়েন্টটাতে পৌঁছাচ্ছি কত টাইমে? পৌঁছাচ্ছি টাইম হচ্ছে হলো y-10 ডিভাইডেড বাই 20, এই টাইমে পৌঁছাচ্ছি। এই যে টাইমটা আমি পৌঁছাচ্ছি এই টাইমে ট্রেনকেও যে কোনো ডিস্টেন্স থেকে রিচ করতে হবে। এবার আগের বার আমি ট্রেন জানতাম এক্স ডিস্টেন্সে আছে, এবার ও 10 কিলোমিটার আগে মিট করছে, তাহলে অটোমেটিকলি ট্রেনকে x-10 যেতে হবে। কিন্তু দাঁড়াও, এখানে একটা প্রবলেম রয়েছে যে আমি যে 25 মিনিট বাড়িতে বসেছিলাম কাজ করছিলাম, ট্রেন তো আর দাঁড়িয়ে ছিল না, ট্রেন তো 25 মিনিট ট্রাভেল করেছে, তাহলে ওই ট্রাভেলিং ডিস্টেন্সটাও তো কমছে। তাহলে অ্যাডিশনাল আরো কমবে কত? ভিটি ইন্টু ওই 25 মিনিট, 25 মিনিট মানে হচ্ছে 5/12 আওয়ার। তাহলে ওই ডিস্টেন্সটা কমলে একটা ইকুয়েশন পাওয়া গেল যেখানে আমাকে বের করতে হবে ভিটি। এবার ভিটি বের করতে গেলে আমাকে কি চাই? এক্স আর ওয়াই কে রিপ্লেস করতে হবে। দেখো এক্স আর ওয়াই এর মধ্যে রিপ্লেস করার রিলেশন হচ্ছে এইটা। তাহলে তোমরা যদি এটাকে সলভ করো, ইজিলি সলভ করলে কিন্তু এটা 125 কিলোমিটার পার আওয়ার বেরিয়ে আসবে। অনেকেরই মনে হতে পারে যে কি করে এখানে আপনি তিনটে ভেরিয়েবল আছে এক্স ওয়াই ভিটি, আর আপনি বলছেন এখানে তো রিলেশন দেওয়া রয়েছে, কি করে ম্যানেজ করব? তোমাকে একটু বুদ্ধি খাটাতে হবে, বুদ্ধি খাটালে দেখবে ওটা ক্যান্সেল আউট হয়ে যাওয়ার চান্স আছে। যেমন যদি আমি তোমাকে এখানেই বলে দিই যে তুমি যদি এখানে এক্স বাই ভিটির জায়গায় এটাকে ভিটি এক্স বাই ভিটি নিয়ে আসো, ভিটির জায়গায় y/20 করো, দেখো এখানে y/20 আছে, y এখানেই উড়ে যাবে। মানে এক্স বাই ভিটিকে y/20 টার্মে নিয়ে গেলে y/20 কেটে গেল, আর এখানে একমাত্র 10 এর তলায় ভিটি পড়ে থাকবে, ইজিলি ক্যালকুলেট হয়ে যাবে। করে দেখো। তো আশা করি প্রবলেমটা তোমরা বুঝতে পেরেছো। এরকম প্রবলেম চাইলে আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আমাকে একটু মানে রিচ দাও, তাহলে আমিও বেশ মোটিভেশন পাবো। আরো কি টাইপের কোন কোন চ্যাপ্টারের অঙ্ক পেলে তোমরা খুশি হবে সেটাও জানাও। অঙ্কটা টুকে নাও। বাই এভরিওয়ান।